হ্যালো ফ্রেন্ডস, দেখুন একটা যেহেতু শীতকাল সেহেতু শীতকালের সবজি দিয়ে তো নানা রকম রান্না করাই যায়। তা যাই হোক, আমি প্রথমে আগে তেলেতে দুপলা তেল দিয়েছিলাম, দিয়ে ওতে বড়িটা ভেজে নিলাম। দিয়ে এবার বেগুনগুলো ডুমো করে কেটে রেখেছি, বেগুনটাকেও ভেজে তুলে নেবো। সো একা একা আগে ভেজে নেবো। নিয়ে এর বেগুনটা ভাজা হয়ে গেলে এবার ওই তেলেতে কপিগুলো দিয়ে দেবো, কপিটাও একটু ভেজে তুলে নেবো। নিয়ে এবার এই তেলেতে 5 ফোড়ন দিয়ে দেবো, দিয়ে এবার এর মধ্যে একটু আদা টমেটো পেস্ট দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে এটাকে এবার একটু টমেটো আর একটু কাঁচা লঙ্কা আগে একটুখানি কেটে নিয়েছিলাম, সেগুলো আগে একটু ভেজে নিলাম, নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে আমি আলুটাকে দিয়ে দিলাম, পেঁপেটাকেও দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত যেগুলো আগে ভেজে রেখেছি এবার সেগুলোকে এবার দেবো। তো যেহেতু এগুলো 3টে ভাজা হয়নি, সেই জন্য 3টেকে একটু একবারেই ভেজে নিলাম। নিয়ে এবার হলুদ দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর নুন দেবো, আর সামান্য একটু মিষ্টি দেবো। নুনটাও দেওয়া হয়ে গেল, আর সামান্য একটু মিষ্টি দেবো। দিয়ে যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটাকে এবার দেবো। সেই পেস্টের মধ্যে আছে পোস্ত আছে, আর 2 রকম সর্ষে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, দিয়ে এটা তৈরি করে রেখেছিলাম। এবার এটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এতে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এবার সেদ্ধ হতে দেবো, মানে যতক্ষণ এগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তা সেই পরিমাণ মতো সমপরিমাণেই জলটা দিতে হবে, আর আমি জল দেবো না, এতেই আমার সেদ্ধ হয়ে যাবে। এবার এটা আমি 15 মিনিট পর দেখাচ্ছি। দেখুন প্রায় হয়েই এসছে, আর খানিকটা এখনও জল শুকোবে, সেই জন্য খুলে এবার ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়েও আবার খানিকক্ষণ ফুটতে দেবো। তারপর কমে আসলে এই দেখুন হয়ে এসছে। তারপর আমি এবার এরকমই গামাখা নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করব। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আশা করি খুব ভালো